এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন কিংবা ওভেন সার্ভিসিং নিয়ে চিন্তিত? বাসায় বসেই উন্নত মানের সার্ভিসিং পেতে চাইছেন? সার্ভিসিং এর A to Z সলিউশন। আমাদের কাছে পাচ্ছেন এসি হাইড্রো ক্লিনিং, এসি ইনস্টলেশন, কুলিং প্রবলেম ফিক্সিং, ফিলিং ওয়াটার ফিক্সিং, গ্যাস লিক রিপেয়ার এন্ড গ্যাস চেঞ্জ, কম্প্রেসর রিপেয়ার এন্ড চেঞ্জ ছাড়াও ফ্রিজ রিপেয়ার, ওয়াশিং মেশিন রিপেয়ার, ওভেন রিপেয়ার সহ যাবতীয় সার্ভিসিং সলিউশন পেয়ে যাচ্ছেন সাশ্রয়ী মূল্যে। আমাদের সার্ভিস নিতে কল এই নম্বর সমূহে। এছাড়াও মেসেজ দিতে পারেন আমাদের ফেসবুক পেজে।